হ্যালো বন্ধুরা, আমি মাহফুজ আহমেদ রুদ্র। আশা করি আপনারা সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। বেশি কথা না বাড়িয়ে আজকের ভিডিওটি শুরু করতে যাচ্ছি। আজকের এই ভিডিওতে আমি বাজরিগার পাখির খুব পছন্দের একটি খাবার নিয়ে আলোচনা করব। সেটি হচ্ছে কলমি শাক। এই শাক শুধুমাত্র গরমকালেই পাওয়া যায়। কলমি শাক বাজরিগার পাখিকে খুব দ্রুত ডিম বাচ্চা করতে সাহায্য করে। তাই আমরা চেষ্টা করব যাতে সপ্তাহে 4 থেকে 5 দিন এই শাকটি দিতে পারি। আপনারা আমার এই ভিডিওতে দেখতেই পাচ্ছেন যে কিভাবে বাজরিগার পাখি এই কলমি শাক খাচ্ছে। তো আপনারাও আপনার পাখিদের এভাবে শাক দেওয়ার চেষ্টা করবেন, তাহলে আপনার পাখি সুস্থ সবল থাকবে এবং বেশি বেশি ডিম বাচ্চা করবে। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।